পুরানো দিনের কথা মনে করতে কার না ভালো লাগে, বিশেষ করে তা যদি মধুর হয়। এইরকমই পুরানো দিনের অনেক স্মৃতি ভিড় করে দাঁড়ায় মনের সামনে, উপভোগ করতে ভালোই লাগে। এরকমই এক স্মৃতি আমাদের খেয়ালি গোষ্ঠীর যুগপূর্তি উৎসব। ঝড় বৃষ্টিতে অনুষ্ঠান বিঘ্নিত হওয়ার আশঙ্কায় 1980 সালের দুর্গাপূজায় এই বিশেষ অনুষ্ঠান করার পরিবর্তে 1981 সালে দোলের সময়টায় বেছে নিয়েছিলাম। 23শে মার্চ থেকে 27শে মার্চ পর্যন্ত 5 দিনের ঠাসা প্রোগ্রাম। এছাড়া গ্রামের ছেলেমেয়েদের স্পোর্টস ও খেলাধুলার ব্যবস্থাও ছিল। আমাদের হাতের লেখা পত্রিকা পুনশ্চর বিশেষ যুগপূর্তি সংখ্যাও প্রকাশ করেছিলাম তখন, যেটি ছিল খুবই সুন্দর। এখনো মনে আছে, অনুষ্ঠানের প্রথম দিনে ছিল জলসা, দ্বিতীয় দিনে ছোটদের নাটক অরুণ বরুণ কিরণ মালা, আর মেয়েদের 2টি একাঙ্ক নাটক বিধিলিপি ও শেষ বিচার। তৃতীয় দিনে রসরাজ প্রামাণিকের বাউল গান, আর চতুর্থ ও পঞ্চম দিনে ছিল আমাদের গ্রামের ছেলেদের যাত্রাভিনয়, যথাক্রমে নরনারায়ণ ও শাহজাহান। নরনারায়ণ পালাটি ছিল পৌরাণিক, তা আবার অমিত্রাক্ষ ছন্দে। ফলে নরনারায়ণ নিয়ে আমরা এতই ব্যস্ত ছিলাম যে শাহজাহান যাত্রাটির পুরো রিহার্সাল একবারও করে উঠতে পারিনি। অথচ মজার ব্যাপার, শাহজাহান যাত্রাটি দুটোর মধ্যে বেশি সাকসেসফুল হয়েছিল। শাহজাহানের ভূমিকায় ছিল লালটু, অসাধারণ অভিনয় করেছিল। দুর্ভাগ্যবশত শাহজাহান সঠিকভাবে টেপ করা সম্ভব হয়নি। তখন ভিডিও রেকর্ডিং এর কোনো প্রশ্নই ছিল না, এমনকি যাত্রার অডিও রেকর্ডিং করার সুবিধাও খুব একটা ছিল না। তবুও নরনারায়ণের শেষ 2 দৃশ্য রেকর্ড করতে পেরেছিলাম, যাতে কর্ণ, কুন্তী, কৃষ্ণ ও শকুনির সংলাপ ধরা আছে। বলে রাখি, কর্ণের ভূমিকায় অভিনয় করেছিল লালটু, কৃষ্ণের ভূমিকায় ছিল প্রণব, যে আর আমাদের মাঝে নেই, আর শকুনির ভূমিকায় ছিল নির্মাল্য। যেটা না বললে বোধহয় পুরো ব্যাপারটা কিছুটা অসম্পূর্ণই থেকে যাবে। তা হল, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রম্পটিংয়ের কাজটা করেছিল প্রবোধ। প্রবোধ ছিল আমাদের বরাবরের স্থায়ী প্রম্পটার, একসময় অভিনয়ও করত। এবার শুনি সেই যাত্রার অংশটুকু। নিঃশেষিত বাসক প্রদত্ত সেই তত্ত্বই দক্ষিণা কর্ণ এবে নিঃস্ব রিক্ত চির প্রতিদ্বন্দ্বী ধনঞ্জয় সদব্যে পরিবেশের এই বিরক্তির কলস্থিরি, আর আমি নানা কিবা ক্ষোভ কিবা দুঃখ ঋণী আমি কৌরব সকাশে প্রাণদানে ঋণ শোধ করিব তাদের। ওগো বিভাবত সন্ধ্যা স্নাত জাহ্নবীর নির্জল সৈকতে রণক্লান্ত কর্ণের প্রণতি করগ্রহণ। ওম জবা কুসুম সংকাশং তত্ত্বপেয়ং মহাদ্ভুতিং সন্তারিং সর্বপাপঘ্নং প্রণোদস্মি দিবাকরং। এ ডাকে তবে কি জননী মোর? তুমি চিনিবি না মোরে? কণ্ঠস্বর শুনি তব ভেবেছিল স্নেহময়ী মাতা মোর রাধা বসে আসে। না হলেও রাধা, কর্ণই আমি রে তো। কর্ণ তুমি মোর, কি সম্পর্ক তোমায় আমার? শোনাবো সকলে, দেব তোরে আপনার পরিচয় আজ। বারে বারে কাপে দিয়া বারে বারে মনে হয় যদি বা দেবী, কেন নাহি জানি তোমারে হেরিয়া যেন মনে হয় জন্ম জন্মান্তর হতেই কত স্নেহ শিষ্ট পরিচয় তোমাকে আমাকে
দেখো না মা তো, বলো কেবা তুমি, কেন তুমি সম্মুখে আমার? পরে দিকে অপরাধ ক্ষমিতে আমার। আবার সংশয় দেবী, সন্ধ্যা বন্দনায় রত আমি, অকারণ সংশয় সাগরে ডুবাই, সময়ের অপচয় করায় না। দেখো দেবী পরিচয় তব। পরিচয় বুঝি কোন সমস্যায় গিয়াছে হারাই। তবু কহি শোন পুত্র, আমি বন্দি। তুমি অর্জুন জননী? অর্জুন জননী বলি ভাবিও না শত্রু মাতামণি। নাকি জানো পুত্র, অস্ত্র পরীক্ষার্থে নবদিত অরুণের প্রায় তুমি যাবে প্রবেশিলে রণস্থলী, জবনিতান্তরাল হতে দেশে অভাগী নির্বাক বিস্ময়ে শুধু অপলকে চেয়েছিল তব উপকারে। ওরে সে যে এই পাণ্ডব জননী। যাবে দীপহাসি শুনি তব পিতৃ পরিচয়, কহিলেন রাজকুলে জন্ম নাহি যার, অর্জুনের সাথে যুদ্ধে তার নাকি অধিকার। ক্ষোভে দুঃখে ভক্তির বালক মুখে নত শিখে দাঁড়ায় রহিল, কিন্তু তোমার সে দাদা রহিল যাহারে। ওই দেশে সে এই পাণ্ডব জননী। বলবে তোমারে আসছে, কিন্তু রাজমাতা তুমি কেন ভেতায় আসিয়াছি ভিক্ষা আসি তব পাশে, বিমুখ করো না মরে। মোর কাছে তুমি ছাড়া এ ভুবনে এ ভিক্ষা দেহ আমারে গাড়ি। বলো দেবী, বিবাদ যাহ আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। এসেছি তোমারে লাগিয়া। আমারই লাগিয়া? একই কথা কহ দেবী, পুত্র আমি তব। না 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 না, হরি হরি হরি, তুই তুই যে পুত্র। পুত্র আমি তব? যদিও রাধা স্নেহ করে লালিত পালিত তুই, তবু ওরে তবু তুই যে মোর গর্ভের সন্তান। বহিষ তুমি নারী, পুত্র লোহি আমি, রাধার সন্তান। তুমি জননী আমার। আমি যে জননী তোর। তাই বুঝি বৃকদলে হেরি এত স্নেহ জেগেছিল অন্তরে আমার। তাই বুঝি অন্তরের অন্তঃস্থল হতে কে যেন ডাকিয়া কহিল আমারে, ওরে কর্ণ ক্ষমা কর বৃকদলে। তবে চলে আয় মোর সাথে, পঞ্চভ্রাতাসনে করাইয়া পরিচয় তোর। জ্যেষ্ঠ পাণ্ডব বলে আমি তোরে করিব স্বীকার। যাব মাত্র চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয় কিছু, না করি সদরা। প্রথম পাণ্ডব আমি, যুধিষ্ঠির ভীমার্জুন নকুল সহদেব অনুজ আমার। মহাসতী তুমি তুমি তোমার মাতা সৌভাগ্য আনন্দ লহরী মাঝে আমি যদি তোমারই সন্তান, কেন তবে নিশ্চয় বলো মাতা, বলো কেন আমি নির্বাচিত ভাতৃকুলতে? ক্ষমা কর শুনিলে যে নির্মম কাহিনী, পিতাচি রাক্ষসী বলে ঘৃণায় তবু পদে ধরে চরণী ছিঁড়ে দিলে যদি সব সংশয়ের জাল, সব বিষয় সহসে অতি একান্তই শুনি তুই। বলো মাতা, তবে শোন পুত্র, জননী হইয়া প্রভু পাশানি সাজিয়া লোক লজ্জা পাই, জনমের কোণে তোরে বাসাইয়া দিয়াছিল অঘাত স্থলে। আমি তবে নহি রাজা পাণ্ডুর তনয় সরোজ দেবী চাহিনা শুনিতে বুঝিয়াছি। দেবী কেন তুমি এলে, কেন শুনাইলে মাতৃস্নেহ আবরণে গলের ধারা? দেবী
অধীরথ পিতামর রাধা সুত আমি, এই সত্য মোর অন্তিম কথা শোন ওরে কর্ণ, পিতৃ পরিচয় তোর শ্রেষ্ঠ হলেও তবু আমি যে ছাড়ো না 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 ওরে কর্ণ, মাতা কুন্তি প্রভু। মাতা তুমি কোথা ছিল মাগো? মাতৃস্নেহ তব যবে লোক লজ্জা ভয়ে অসহায় শিশুটিদের সর্ষিয়া উত্তাল তরঙ্গ মাঝে সমাপন করেছিলে কর্তব্য আপন। তুই স্মৃতিঞ্চ কামিনী তার যাবেনি মমতা তব। বুঝিবি না পুত্র, কি জ্বালা হলো দোষিতে আমার। সহিলা বুঝিতে, ফিরে যাও পাণ্ডব জননী। ফিরে যাব, হ্যাঁ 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 ফিরে যাব আমি, ফিরিতেই হইবে আমারে। আমি যে রাক্ষসী প্রাপ্য শুধু বিধাতার। দাঁড়াও জননী, প্রার্থী রূপে কর্ণ পাশে আসি, কেহ শূন্য হাতে ফেরেনি কখন, তোমারও ফিরাব না। কি দিবি আর চিনি দাও মাতো উচ্চ স্নেহ করে ওর পাশে আসা তব কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। কালীর অনেক পার্থ কিংবা কর্ণ একজন পড়িবে ভূতলে, পঞ্চপুত্রের জননী তুমি রহিবে নিশ্চয়। ওরে পুত্র, সেই দিনটা লাগিয়া বিরাসি দাঁড়িয়ে এসেছিল খেলায় যে রত্নগণে ফেলেছে হারাই, আর তারে ফিরিয়া পাবো না কবু স্নেহ তবু প্রাণ চাই অন্তর উদার করিয়াছি দালিতে করে। কিন্তু দীক্ষাতে আমার কি চোখকে বয়ে অনলের বুকে ওরে কর্ণ কোথারে আমি নহি মাতা, রাক্ষসী পিশাচি আমি, তাই নারায়ণ পাদ পক্ষে ছবি তব শুভা শুভ পাণ্ডব জননী আমি। নারায়ণ নারায়ণ, পাণ্ডব জননী যেন স্বপ্ন হয় মুখ, কেহ যেন নাহি শোনে আজকে রে বারোটা। শুনিয়াছি আমি যদুপতি। কি শুনেছ? রাধার নন্দন আমি, কুন্তির নন্দন তুমি, পিতা তব তথ্য। কি করেছি তোমাদের আমি? হীন সুতপুত্র হয়ে বাঁচিবারে চাহি, তাও কি অসহ্য? সহিতাম সুতপুত্র হলে, কিন্তু তুমি দাস সন্তান। কি কথা কহ? জনক তোমার এক নিকৃষ্ট লম্পট না, সবার উচ্চ আসন যাহার সেই দেব জীবাস। কিন্তু হয় একে বালা তাই জ্ঞানহীনা, লোক নিন্দা ভয়ে তোমা করিলেও ত্যাগ ভুলিতে পারিনি মাতা। পঞ্চপুত্র জননী হোক, অহরহ তোমার আগে ফেলিয়াছি তপ্ত হইল। তাই বুঝি মাতা মরণে ফিরে আজ এসেছিল শোনাইতে জীবনের জয়গান। ও পূর্বে আমি শোনাতে চেয়েছিল তা, কিন্তু শোনো নাই মোর কথা। এবার ফিরে চলো অগ্রজ। মোর পিতৃশোষা গর্ভে জন্ম হয় তোমার, তাই জ্যেষ্ঠ পাণ্ডব তুমি, অগ্রজ আমার। গর্ভধারিণী আর কাঁদায় না তুমি, চলো
চলো ফিরে আপন আলোয়, অধিকার করো ধর্মানুমোদিত স্বর্ণ সিংহাসন। যুধিষ্ঠির হন যুবরাজ, ভীম সেন ধরুন শেখ চক্র তোমার মস্তকে, ভোগ ধনঞ্জয় তব রথের সারথি। প্রতি দিবসে ষষ্ঠ ভাগে আসুন দ্রৌপদী তব করিতে অর্চনা, দুটি মাতৃসূত শোক তব সহচর কেশব কেশব। ডালি ধরে সম্মুখে আমার অকৃতজ্ঞ নরাধর সাজাইবে, বিরাইনি দেবীরে যখন এ মাধব শূন্য হাতে ফিরাবো না তোমারেও আমি। আছো চলে যাও যদুপতি, এই চিতাগ্নি জ্বালিয়াছ আমার বক্ষেতে, কালী রণে সে আগুনে কর্ণ হবে ছাই, পাণ্ডবের জয়নাদে করিবে ভুবন। কিন্তু তুমি না রইলে সাথে, বিজয় যে জননী আখিনীরে হইবে ম্লান। জননী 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 হইয়া যে বালক লজ্জা ভয়ে সত্যজাত শিশুপুত্রে বিসর্জিত পারে উত্তাল তরঙ্গ মাঝে, তার নয়নাস্ত্র গম্ভীরাস্ত্র ছাড়া আর কিছু পারি না ভাবছা। যাও কৃষ্ণ যাও, তিক্ত সে অতীতে করায় স্মরণ, ক্ষত বক্ষে পুনঃ তুমি পেও না। ভালো তবে চলিল আমার চোখ, কিন্তু মিনতি রইল মম চরণে তোমার। তুচ্ছ বিমানে মহাপতি দুঃশাসনের সনে নদীর কালমুক্ত করি আশ্রয়, অভাগিনী জননীরে কাঁদায় না তুমি। কৃষ্ণ মাতা কুন্তি সহ এই কৃষ্ণ বিনিত্য রজনী জাগিয়া তব আশা পথ চাহি রবে প্রতীক্ষায়, নিষ্ফল হইবে সে প্রতীক্ষা তোমার হে মাধব। নিয়তির নির্মমতায় হারাই গিয়াছে যাহা জনমের ফলে, যাহি না করিতে চায়। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব শুধু আশীর্বাদ মাগি দেব তার পায়ে। জয় লোভে যশ লোভে রাজ্য লোভে কিংবা মৃত্যু ভয়ে দিয়া বিরক্ত করু, প্রভু গেল কৃতজ্ঞতা মহাপাপে। অমোঘ শক্তি পিতৃহস্তিতে গড়াই অক্ষস্ত্র, সুতীক্ষ্ণ আঘাতে দ্রৌপদী লাঞ্ছিতা, রাজ্যহারা পাণ্ডুপুত্র গণে পাঠাইছে কুরুক্ষেত্রে সমর কৌরব পাণ্ডবে। কোথা পিতা কোথা শরীর ভাষার অপেক্ষা নিষ্ঠেষিত প্রায় কুরুকুল, অচিরেই দুঃখ রক্ত তৃষ্ণা মিটাইব আনি তোমার সেবা করি। ওই ভীষণে দুঃশাসন করিছে সমর, কিন্তু কর্ণ না পড়িল রণে পড়েছে মাতুল। নিহত কর্ণ মহাবীর হয় নাই হত, তবে মৃত্যু পথে যদুপতি রথচক্র তার মেদিনী করেছে গ্রাস। তাই বুঝি আনন্দে হিল্লোলে তুমি ভাসিছ মাধব। না মাধুল দুঃখ নিরে ভাসি আসিয়াছি তব পাশে, মোর পাশে দুর্যোধনের মন্ত্রণা দানি বন্ধ করে এই রণ। রক্ষা হোক কর্ণের জীবন, রক্ষা হোক বাকি কৌরব তোমার। কৌরব ধ্বংস হেরি এত ব্যথা পেয়েছ কিশোর, একে একে চলে গেছে সব। আছে শুধু দুর্যোধন আর দুঃশাসন, তাহাদের লাগি নিদ্রা নাই তব চোখে। বুঝিবে না তুমি, বুঝেছি মাধব ছাড়ো কোথা যাবে। ধ্বংসযজ্ঞ কোলানলে খিতাহুতি দিতে সুযোধনের সুমন্ত্রণা জানিবে দেবে না তুমি। দেব কুরুক্ষেত্র রণ অবসানে মহাপাপী অন্নদাতা কৌরবীর ধ্বংসকাম্য তব। কৌরবীর ধ্বংসতরে মহাপাপী আমি হলেও পুণ্যবান নারায়ণ তোমাকেও বলিবে না ন্যায়ের বিচার।
সকলেই মায়াবীকে সব মায়া বলে তুমি সবারে ভুলাতে পারো, কিন্তু পারিবে না ভুলাইতে সুবলতা নয়। কি কহিছ? অতি সত্য বলি, গৌরব ধ্বংস করে, গৌরব কারায় যাবে। আমি শুধু এই তাদের সূর্যোদ্যানের হিতাহতি দিতে উপলক্ষ। তার গৌরবের ধ্বংস যদি কাম্য তোমর গৌরব সভায় পঞ্চ পাণ্ডবের লাগি পঞ্চগ্রাম আমি চাইতাম না কহু। পঞ্চগ্রাম চেয়েছিলে মুখে, চাওনি তুমি অন্তর হতে। সকলে বলে যদুপতি, গৌরব কারাই যাবে উল্লেখিত ভারত সহ পিতামর তেজিল প্রেরণ। সেই দিন শপথ হৃদয় মমতানি আশ্বাস তানি কালিকে বা বলেছিল পিতৃহত্যে হতে দেওয়া অক্ষভূতি করিতে নির্বাণ। না নহি আমি, তুমি যতবার মনুষ্যত্ব মম চিরাইয়াছি চিরসত্য করিতে প্রকাশ, ততবার কণ্ঠবোধ করি মোর বিবেকে তাই আছে মিথ্যার আশ্রয় নিতেই বাধ্য তুমি করেছ আমারে। অপরাধী করোনা আমাকে। তুমি যদি সুযোজনা সুমন্ত্রণা বানি, আমি আসলে মাধব আসালে যাহার ইচ্ছায় চলে রবি শশী গ্রহ তারা, যাহার ইচ্ছায় ছোটে ঘোষু ফুল, যাহার ইচ্ছায় সুন্দর ছোটে তল তল তানে নদী বহে, যাহার ইচ্ছায় তিলকে হয় সৃষ্টি স্থিতি নয় এই পূর্ণতম্ভ নারায়ণ। তুমি নাহি চাহিলে রব পঞ্চগ্রাম কেন ইন্দ্রপ্রস্থ হস্তিনা সুযোজন হাসি মুখে পাণ্ডবের করিবে প্রদান। তোমারে প্রণাপত্তি শুনিবে নাকি হোক? জানি হে মাধব, কুরুক্ষেত্র চিত্রপটে অতিহীন স্বার্থপর ক্ষীণিত দানব রূপে মসিলুপ্ত হয়ে রবে শকুনির নাম। আর যে তাহারে করিল চালন, সেই যন্ত্রী তুমি রবে সূর্য সম। আলো তুমি আলো দেবতা, নিষ্কলঙ্ক মহাজ্যোতির্ময় হয়ে আহারে প্রেত আমি মিশে যাই আহারে। কেন যাবে শকুনি? আমি তোমার দেব আলো। আমি তোমার খিতে দেখে সব, আমি তোমার খিতে দেখে সব পেয়েছি নিভৃতে পেয়েছি। নিয়ে যাও যদুপতি, পূজাও প্রণতিল দেখি অক্ষভূতি কোথা ফেলিব মাথ। অতি শক্ত অক্ষভূতি বিষক ছিল সিন্ধু মাঝেই শক্ত সিন্ধু হইব মরুভূমি। শূন্য করিলে তোমার করিয়াদার মুক্ত হইয়া চাকরি করিলে ছুটিয়া ওই উচ্চারিত ফলিত তরঙ্গ করতে দ্রুত সন্তান। লক্ষ্যগতি মোট পদে করি সমর্থন। শকুনি বলিতে চায় কুরুক্ষেত্র ধ্বংসযজ্ঞে আমি দায়ী, আমি হোতা, আমি কারণ তার। কোন কিন্তু নেই, বোঝাইতে ভারাক্রান্ত পৃথিবী তত্ত্ব শ্রেণীর অধর্ম করিয়া নাশ, ধর্মরাজ্য করিতে প্রতিষ্ঠা নহে শুধু অক্ষমটি। সর্বপাপ সর্বাভিশাপ সারণ্যে তুলিয়াছিলে সদর্ভ করব ঘোষণা। সর্বধর্মান পরিত্যজ্য কামকং শরণাগত অহং ত্বাং সর্বপাপেভ্যো বক্ষ্যামি বাসুচ। 1981 দোলের সময় বেশ কিছু গান রেকর্ড করেছিলাম গ্রামে বসে। প্রথমেই অমিতের 3টি গান। বুকে পাখি মোরায় ফিরে যায় তোরে না হেরিয়া
পুটু গাইল, মোমের পুতুল মোমের দেশের মেয়ে, মমির পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়, মমির পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়, বিউ ভালো চাঞ্চল পাই, বিউ ভালো চাঞ্চল পাই, খোলুর গীতির ধারি সাহারা মরুর পাহাড়ি, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝংকারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝংকারে, উড়ে উড়ে নালু হাওয়ায় পরিণতিনি নেচে যায়, উড়ে উড়ে নালু হাওয়ায় পরিণতিনি নেচে যায়, দোলে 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 শুধু, দোলে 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 শুধু, মমির পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়, সুরমা পরা আঁখি হানে আসমানে, জোছনা রাতে নীল আকাশে তরি টানে, সুরমা পরা আঁখি হানে আসমানে, জোছনা রাতে নীল আকাশে তরি টানে, ঢেউ তুলে নীল দলিয়ায় দিল আরো দিনে নেচে যায়, ঢেউ তুলে নীল দলিয়ায় দিল আরো দিনে নেচে যায়, দোলে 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 শুধু, দোলে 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 শুধু, মমির পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়। বনানী গাইল, মেঘের গায়ে রং লেগেছে, আর অঞ্জু গাইল, আমার ভাঙা পথের রাঙা ধুলোয়। আকাশ
রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলার মালা হতে পাপড়ি হোথা সে জন ভিন্ন, ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। তখন তরুণ ছিল অরুণ আলো, পথটি ছিল কুসুমকীর্ণ, বসন্ত যে রঙিন বেশে ধরায় সেদিন অবতীর্ণ। তরুণ ছিল অরুণ আলো, পথটি ছিল কুসুমকীর্ণ, বসন্ত যে রঙিন বেশে ধরায় সেদিন অবতীর্ণ। সেদিন খবর মিলল না যে রইনু বসে ঘরের মাঝে, সেদিন খবর মিলল না যে রইনু বসে ঘরের মাঝে। আজকে পথে বাহির হব বহি আমার জীবন জীর্ণ, ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। সে বছরই পুজোর সময় অমিয়র কণ্ঠস্বর ধরে রাখলাম দুটি কবিতায়। বনলতা সেন, জীবনানন্দ দাশ। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র হতে নিশীথের অন্ধকার মাদয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফে আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখে তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর যে নাবিক হাল ভেঙে হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যেমন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রোদ্রের গন্ধ মুছে ফেলেছি, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকি রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। সেই সময়ই সোনায়ের কণ্ঠস্বর ধরেছিলাম একটি কবিতায় ও একটি গানে। তখন সে 14 বছরের ছিল, আজ আর নেই। মাত্র 26 বছর বয়সেই পাড়ি দিয়েছে ওপারে। কবি কাজী নজরুল ইসলামের কুলি মজুর। দেখিন সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিলে নিচে ফেলে।
চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া আমার খাবে দুর্বল। যে দবিচিদের হার দিয়ে ওই বাষ্প শপথ চলে, বাবু সাহেব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ, চুপ রাও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত করবি বল। রাজপথে তব চলিছে মটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শপথ, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুনে রাঙা? খুলে খুলে দেখো প্রতি ইটে আছে লেখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধুলিকোনা জানে, ওই পথ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়ি আছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায়ে ভাঙিল যাহারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া তাদের হাড়। তোমারে সে দিতে হইল যাহারা মজুর মুটিয়া কুলি, তোমারে বহিতে যাহারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। আজ নিখিলের বেদনার তো পীড়িতের মাখি ফুল, লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ। আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা নই বাঁধা, নই দাসের রাজার দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যি, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা বলবো না কেউ বিফলতার বিষমাবদ্ধে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি। আমরা সবাই রাজা। রানার 3টি গান রেকর্ড করেছিলাম ওই 1981 পুজোর সময়। আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো। পৃথিবী আমাকে আপন করেছে, ভুলেছে নিজে। আমি যাবো, আমি যাবো। আমি গঙ্গার থেকে মিসিসিপি হয়ে ভরদার রূপ দেখেছি, অটোয়ার থেকে অস্ট্রিয়া হয়ে প্যারিসের ধুলো দেখেছি। আমি লোরার থেকে রং নিয়ে দূরে শিকাগো শহরে গিয়েছি। গালিবের তার খন্ডের মিলানে বসে শুনেছি। মার্ক টোয়েনের সমাধিতে বসে বলে কি কথা বলেছি।
বারে বারে আমি পথে টানে পথে করেছি তাই আমি জানাবো আমি জানাবো আমি জানাবো আমি জানাবো বহু যাযাবর লক্ষ্যবিহীন আমার রয়েছে রঙের খনি যেখানে দেখেছি রাঙিয়ে নিয়েছি বহু যাযাবর লক্ষ্যবিহীন আমার রয়েছে রঙের খনি যেখানে দেখেছি রাঙিয়ে নিয়েছি আমি দেখেছি অনেক গোলাপ ফুটে আছে থরে থরে আবার দেখেছি না ফোটা ফুলের কলিরা ঝরে গেছে অনাদরে আমি দেখেছি অনেক গগন চুম্বি অট্টালিকার সারি তার ছায়াতে দেখেছি অনেক নারী আমি দেখেছি অনেক গোলাপ ফুটে আছে থরে থরে আবার দেখেছি না ফোটা ফুলের কলিরা ঝরে গেছে অনাদরে প্রেমহীন ভালোবাসা দেশে দেশে ভেঙেছে সুখের ঘর পথের মানুষ আপন হয়েছে তাই আমি জানাবো আমি জানাবো আমি জানাবো আমি জানাবো। কুরু পাণ্ডবের যুদ্ধের দামামা বেজে উঠেছে। কৌরব পক্ষে আছেন অতুলনীয় মহাবীর কর্ণ, যে অর্জুনের সমকক্ষ তো বটেই, এমনকি হয়তো শ্রেষ্ঠতর। এ তথ্য কুন্তির অজানা নয়। কুন্তির পরামর্শে কর্ণকে বোঝাতে চেয়েছিলেন কৃষ্ণ। বলেছিলেন, তুমি প্রথম কুন্তিপুত্র, পঞ্চপাণ্ডবের অগ্রজ। কৌরব পক্ষে যুদ্ধ করা তোমার শোভা পায় না। পাণ্ডব পক্ষে এসো, জ্যেষ্ঠ হিসাবে রাজ সিংহাসনে আসীন হবে তুমি। যুধিষ্ঠির হবেন যুবরাজ, অর্জুন হবেন তোমার রথের সারথি, আর দিবসের ষষ্ঠ ভাগে তোমার কাছে আগমন করবেন দ্রৌপদী। কিন্তু ব্যর্থ হয়েছিল সব চেষ্টা। হতাশ হয়েছিলেন কৃষ্ণ, মুগ্ধ হয়েছিলেন। মাথা নত হয়ে এসেছিল অকৃত্রিম শ্রদ্ধায়। কৃষ্ণ ফিরে গেলেন, কিন্তু কুন্তি তো পারেন না ফিরতে। তাই শেষ চেষ্টা, লাজ মান মর্যাদা বিসর্জন দিয়ে অন্তিম প্রচেষ্টার পথে পা বাড়াতেই হলো কুন্তিকে। পায়ে পায়ে এসে দাঁড়াতেই হলো ভাগীরথীর তীরে, যেখানে স্নানান্তে ঊর্ধ্ববাহু হয়ে দেব মন্ত্র উচ্চারণ করছেন অঙ্গরাজ কর্ণ। এবার সেই কর্ণকুন্তি সংবাদ লালটু আর বন্দির কণ্ঠে 1981 সালে তোলা। পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আসিরত কর্ণ নাম যার অধীরথ সুতপুত্র রাধাবক্ষ জাত সেই আমি কখমরে তুমি কে গো মাত। বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোর বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাভ তোরে দিতে আপনা পরিচয় আজ। দেবী তহনত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সুস্থ করে থাকে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশিপন্ন পর জাগাইছে অকুণ্ঠ বেদনা। কখমরে জন্ম মোর বাধা আছে, কি রহস্য ধরে তোমার সাথে হে অপরিচিতা। ধৈর্য ধরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যা কস্তা চলে। সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি অর্জুন জননী। অর্জুন জননী বটে, তাই মনে করি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে।
তুমি ফিরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবদিত অরুণীর মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কেশি অভাগিনী, অতিরিক্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় চচ্চর পক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন, অর্জুন জননী সেজে। যবে কৃপু আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নাহি যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরত আলত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা আঘাখানি, দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে, কেশে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবাণী রাশি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করি পথ রঙ্গমাঝি পশিলেন সুত অধিরথ আনন্দ বিহর। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে, অভিষেক সিক্তশীল লুটায় চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিক সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে হারেল, সেই ফলে পরম করবে বীর বলি যে তোমারই ওগো বীরমণি, আসিছিল আমি সেই অর্জুন জননী। তরুণী তোমারে আসছে রাজমাতা তুমি, কেন কোথা একাকিনী, এসে রণভূমি আমি কুরু সেনাপতি। পুত্র ভিক্ষা আছে, বিফল না ফিরে যেন। ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা কিছু আজ্ঞা করো দেব চরণে তোমার। এসেছি তোমারই নিতে, কোথা হবে মোরে? কৃষিত বক্ষের মাঝে লব মাতৃ করে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীল মানহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দেবে স্থান? সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা, সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ধনে, তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কপমরে। দ্রুত পরে না হয় বিক্রয়, বহুবরে নাহি হারে মাতার হৃদয়, সেটি বিধাতার দান। পুত্র মোরে বিধাতার অধিকারে রয়ে এই ক্রয়ে এসেছি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্গে মম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সমুখে দেবী তোমার পানি, আরো অন্ধকার ডাকিয়াছি দিক দিকে, লুপ্ত চারিধার সপ্তহীনা ভাগীরথী। গ্যাস মরিলে কোন মাঠ স্বর্ণলোকে বিস্তৃত আলো চেতনা প্রত্যুষে, পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম। অস্ফুট সেই সব কাল যেন আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমার ঘিরেছে আছি। রাজমাতরি সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত লড়াতে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া বলেছি তারে কাপড় দেখায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অগ্নি বিলায় মূর্তি তৃষার্ত উৎসু সকলের ছিন্ন করি, সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি। সন্ধ্যাকালে রণক্ষেত্রেই ভাগীরথী তীরে, হ্যারো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জড়িয়াছে দীপার। এবারে অবলে কৌরবের মন্দরায় লক্ষ অশ্ব করে খর শব্দ উঠেছে বাজিয়া, কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ।
আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর, মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া, চিত্ত মোর আতঙ্গিতে পঞ্চ পাণ্ডবের পানে ধার বলে ধার। তবে চলে আয় বৎসু, তবে চলে আয়। যাব মাতো, চলে যাব, কিছু শুধাবো না, না হয়ে সংশয় কিছু না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধ হই জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বিখ্যাতি জয় পরাজয়। কোথায় যাব লয়ে চলো? ওই পরপারে যেথা জ্বলিতেছে দ্বীপ স্তব্ধ স্কন্ধা বাড়ি, পাণ্ডুর বালুকা তটে। কোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, কোথায় ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ একবার আমি পুত্র তব, পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্বে। কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে, কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুড় অদৃশ্যপাত হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মাতো নিরুত্তর লজ্জার তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করি সে মোরে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে কহিও না কেন তুমি তজিলে আমারে, বিধির প্রথম নয় বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ফল আপন সন্তান হতে করিলে হরণ, সে কথা দিও না উত্তর। কহ মোরে আজই কেন ফিরাইতে আসিয়াছ চোরে? হে বৎস, ভৎসনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিকে হৃদয় মম শত খণ্ড করি ত্যাগ করেছি তোরে। সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হয় তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর খায় খুঁজিয়া বেড়াই তোরে। বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে, আপনার দগ্ধ করে করেছে আরতি বিশ্ব দেবতার। আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা, যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধী করিয়াছি। বৎস সেই মুখে ক্ষমা কর গোমাতার, সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়েতে যে চালু কানর পথ দগ্ধ করে মরে পড়ব নির্মল। মাতো দেহ পদধূলি, দেহ পদধূলি লহ অশ্রুম, তোরে লব বক্ষে তুলি সে সুখ আশার পুত্র আসিনার দ্বারে। ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে, সুতপুত্র নহ তুমি রাজার সন্তান। দূর করে দেয়া বৎস সর্ব অপমান, এসে চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা। মাতো সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার সে নাকি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহুবলে করি লহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধন্য পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অপূর্ণ প্রতাপে রবে বান্ধবের স্বরে, নিঃস্বপ্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ফেরালো মাতৃস্নেহ পাশ, তাহার দিতেছ মাত্র রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরাই দেওয়া তব সাক্ষাতিত। মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকুল, এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধায় যদি রাজ সিংহাসনে তবে ঠিক মোরে। বীর তুমি পুত্র মোর
ধন্য তুই। হায় ধর্ম, এই কি সুকঠোর দণ্ড তব, সেই দিন কে জানে তো হয়। তদিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বল বিচ্ছু লোভী, কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জননীর কোলে সন্তানে, আপন নির্মম হস্তে অস্ত্র আসি কানে, এ কি অভিশাপ। মাতো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনুপাত নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধফল। এই শান্ত স্তব্ধক্ষণে অনন্ত আকাশ হতেই বসিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গী, আশাহীন কর্মের উত্তম। হেরিতেছি শান্তিময় শান্ত পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করোনা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব হতাশের নিষ্ফলের দলে। জন্মরাত্রেই ফেলে গেছ মোরে ধরা তলে, নামহীন গৃহহীন। আজিও তেমনি আমার নির্মম চিত্তে ত্যাগ জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সৎপতি হতে ধ্বস্ত নাহি হয়ে। 2002-এর পুজোর সময় লালটু একটি ছোট্ট কবিতা আবৃত্তি করল। নারী এক রহস্য কুয়াশা, হাসান হাফিজ। ব্ল্যাক হোলের রহস্য একদিন ঠিকই উদ্ধারে সফল হবে বিজ্ঞানীরা, কিন্তু নারীর রহস্য কুয়াশা ভরা ছলছলে চোখে মদিরায় পূর্ণিমাও কেন পরাজিত, তার মর্ম উদ্ধারের লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে কিনা বলা মুশকিল। আশ্চর্য জটিল সব লক্ষ কোটি সিলিকন চিপ নারীর হৃদয় আর মস্তিষ্কে প্রথিত। ওরা বিজ্ঞানের রীতি ধর্ম তোয়াক্কা করে না, চৌম্বকীয় আবেশে কেবল বৈপরীত্য সত্য ধারা নিয়ে বেড়ে ওঠে। কুড়ে কুড়ে খায় দেউলিয়া পুরুষের সত্তা ও অস্তিত্ব, চিরে ফেড়ে উৎপাটন করে করে অজস্র আনন্দ পায়। স্বয়ং ঈশ্বরও হয়তো এরকম সম্ভাবনা মিথক্রিয়া করেননি কল্পনা। এবার এই সংকলনের শেষ গান গাইল অমিত, সে 1981 সালে, যেটা কিনা আমার মনের কথা। শুধু আমার কেন, হয়তো আরো অনেকের, হয়তো বা আমাদের সকলেরই। আমিও পথের মতো হারিয়ে যাব, আমিও নদীর মতো আসব না ফিরে, আর আসব না ফিরে কোনদিন। আমিও দিনের মতো ফুরিয়ে যাব, আসব না ফিরে, আর আসব না ফিরে কোনদিন। মন আমার বাঁধল বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। মন আমার বাঁধল বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। আমিও ছায়ার মতো মিলিয়ে যাব, আসব না ফিরে, আর আসব না ফিরে কোনদিন। যাবার পথে পথিক যখন পিছন ফিরে চায়,
ফেলে আসা দিনকে দেখে মন যে ভেঙে যায়, মন যে ভেঙে যায়। চোখের আলো নিভল যখন মনের আলো জেলে, একলা এসেছি আমি, একলা যাব চলে। চোখের আলো নিভল যখন মনের আলো জেলে, একলা এসেছি আমি, একলা যাব চলে। আমিও সুখের মতো ফুরিয়ে যাব, আসব না ফিরে আর, আসব না ফিরে কোনদিন, আসব না ফিরে কোনদিন, আসব না ফিরে কোনদিন।